নিশুতি ভোরে ডুয়ার্সের লাটাগুড়ি জঙ্গল থেকে বেরিয়ে পড়ল একটি দাতাল হাতি। বর্ষার মিঠে হাওয়ায় ভেসে আসছে কাঁঠালের গন্ধ, আর সেই গন্ধের টানেই হাজির বিছা ভাঙা বিটের বন দফতরের অফিস চত্বরে একটি দাতাল হাতি। সোজা গিয়ে দাঁড়ালো কাঁঠাল গাছের নিচে। নিজের মতো করে কাঁঠাল নামিয়ে শুরু তার ব্রেকফাস্ট, রাজকীয় ব্রেকফাস্ট। কোনো ক্ষতি না করেই পেট ভরে খেয়ে দুলতে দুলতে আবার ফিরেও গেল গভীর জঙ্গল।